তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি আমি তোমাদের জন্য নতুন একটা মজার ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে থাকবে ফুচকা চ্যালেঞ্জ। তো আমার সঙ্গে থাকবে আমার বোনও। তো হাই করে দাও। হাই। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবে, আর যাদের যাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাইম থাকবে 1 মিনিট। তো 1 মিনিটের ভিতরে যে সবগুলো ফুচকা কমপ্লিট করবে তো সে উইনার হয়ে যাবে, আর যে হারবে তো তার জন্য পানিশমেন্ট থাকবে। তো তোমরা দেখতে থাকো পানিশমেন্টটা কি হয়। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও এখান থেকেই। তো তোমরা এখানে দেখতেই পারছো বন্ধুরা, একটা প্লেটের মধ্যে 15টা ফুচকা রাখা হয়েছে। সেম আমার প্লেটেও রাখা হয়েছে, আর এবং আমার বোনের প্লেটেও সেম রাখা হয়েছে। তো তোমরা দেখতেই পারছো এখানে আমি গুনে নিচ্ছি, কারণ এটা যেহেতু কম্পিটিশন হচ্ছে তার জন্য আমি গুনে নিয়েছি। তো এখানে সাইডে রাখা হয়েছে আলু সিদ্ধ আর তেঁতুলের ঝোলটা। টাইম তোমরা এখানে দেখতে পারবে। তো চলো শুরু করা যাক ফুচকা চ্যালেঞ্জটা। তো বন্ধুরা, তোমরা সবাই এখানে কিছু মনে করো না প্লিজ, কারণ ভিডিও করার সময় আমি এখানে দেখে নিই, কারণ এখানে মানে মোবাইলের মধ্যে টাইমটাই দেখাতে ছিল না, তার জন্য আমি এখানে হেসেছি, তোমরা দেখতেই পারছো। তো যাই হোক, মানে কষ্ট করে ভিডিওটা তো করে নিয়েছি। তো প্লিজ তোমরা সবাই সাপোর্টটা আমার খুব জরুরি, প্লিজ সাপোর্টটা করে দিও, তাহলে আমি নেক্সটে আরও ভালো কিছু করতে পারবো। সবচেয়ে বড় কথা হলো বন্ধুরা, এখানে মোবাইল ধরার জন্য একজন মানুষ মানে আমার খুব দরকার ছিল, যেহেতু ঘরে কেউই ছিল না, তার জন্য মানে করে ফেলেছি ভিডিওটা। তো প্লিজ কিছু মনে করো না তোমরা সবাই। তো বন্ধুরা, এখানে মানে হাসির কথা হলো গিয়ে যে আমি অ্যাটলিস্ট 10টা আমি ফুচকা খেতে পারি, এর উপর আমি খেতে পারি না, কারণ মানে আমার গ্যাস হয়ে যায়। তো এখানে তো চ্যালেঞ্জ যেহেতু হচ্ছে, তার জন্য আমি মানে জেতার জন্য আমি মানে যা কিছু করতে পারি আর কি। তো দেখতেই পারছো তোমরা, খেয়ে নিচ্ছি, কিন্তু লাস্টে আমার এমন মানে অবস্থা হয়েছে যে কি বলবো। তো কথা বলতে বলতে বন্ধুরা এখানে ভুলেই গিয়েছিলাম যে 1 মিনিটটা হয়ে গেছে। তো তোমরা সবাই দেখতেই পেয়েছো একটু আগে যে আমাদের সাইডেও একটা মোবাইল ছিল আমার বোনের। তো এখানে আমরা টাইম দেখার জন্য রেখেছিলাম, যেহেতু এখানে দেখা যাচ্ছিল না। তো এখানে দেখতেই পারছো তোমরা, বোনটা এত মানে দুষ্টুমি করছে যে একটা খেয়ে নিচ্ছে জেতার জন্য। তো আমি বলেছি যে খাস না, তারা আমি গুনে নিই। তো তোমরা দেখতেই পারছো এখানে আমি গুনে নিয়েছি। তো চলো তোমাদের একটু তোমাদেরও একটু জুম করে দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার বোনের প্লেট। তো আমার বোনেরটা আমিই গুনছি। তো তোমরা দেখতেই পারছো, তোমরাও গুনে নাও এখানে। আর এটা হচ্ছে আমার প্লেট। তো এটাও আমি গুনে নিয়েছি। তো এটা আবার বলে দিচ্ছি যে এটা আমার প্লেট আর এটা আমার বোনের প্লেট। তো উইনার হয়েছে আমি, তো ও হেরেছে, দেখতেই পারছো তোমরা। তো ওর জন্য একটা পানিশমেন্ট রয়েছে। ফাইনালি বন্ধুরা, তোমরা দেখতেই পেলে পানিশমেন্টটা কি। তো একটা ফুচকার মধ্যে আমি এখানে মরিচ ঢুকিয়ে রেখে দিয়েছি। তো এটা এবার আমার বোনকে খেতে হবে, যেহেতু বোন হেরেছে, তো তার জন্য ওকে সেটা খেতে হবে। তো বোনের রিয়াকশানটা কি হয় তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে ও কি বলছে জানো, যে জলদি খেয়ে নেই। আমি বলছি না, এমনি খা। অনেক ঝাল। ফাইনালি বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমার বোনের রিয়াকশানটা। তো আমার বোনের খুব ঝাল লেগেছে। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে যেতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর পাশে থাকা বেল আইকনটাকে অলিতে প্রেস করতে কিন্তু ভুলো না। আর আমার সবগুলো ভিডিও প্লিজ দেখে আমাকে একটু সাপোর্ট করে দিও।